ওয়েলকাম টু আওয়ার চ্যানেল এমএন টেকনিক বিডি টিউবলেস ভিয়াস। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোটরসাইকেলের চাকার মতো সাইকেলের চাকাও আপনারা কিভাবে টিউবলেস টায়ারলেস করবেন। আমাদের সাইকেলের চাকা যখন ফেটে যায়, ক্ষয় হয়ে যায়, তখন আমরা হয়তো চেঞ্জ করি বা ফেলে দিয়ে আরেকটা টায়ার আমরা লাগিয়ে নিই। আমাদের সাইকেলের চাকা এবং ফুটা হয়ে গেলে, ক্ষয় হয়ে গেলে আমাদের আর চেঞ্জ করতে হবে না, এটাই আমরা ব্যবহার করতে পারবো। দেখতেছেন আমার সাইকেলের চাকা ফুটা হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, এটা আর ব্যবহারের কোনো উপযোগী নেই। আমার দুটো টায়ারেই নষ্ট হয়ে গেছে, তা আমি দুটো টায়ার চেঞ্জ করতে গেলে আমার 800 টাকা লাগবে। আমি চিন্তা ভাবনা করেছি এটা কীভাবে টায়ারলেস টিউবলেস বানা যায়। আমি 1 বছর একটা টায়ার পিছনের চাকা টায়ারলেস করে আমি ব্যবহার করে দেখেছি, এটা আমি উপকৃত হয়েছি। 1 বছর আমার খুব ভালোভাবে চলছে এবং আরও 3-4 বছর অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না এবং হাওয়াও পরিমাণে খুব কম লাগে, হাওয়া দিতে হয় না এবং চাকা ফুটাও হয় না। তো দেখতেছেন আমি সাইকেলের চাকাটা খুলে নিয়েছি এবং খুলে নিচ্ছি। নিয়ে টিয়ে আমি কিভাবে এটি কাজটি করি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে দেখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এটা হয়তো অনেকেই দেখে হয়তো হাসবেন, হাসার কোনো কারণ নেই। অনেকে গরিব মানুষ আছে যারা টায়ার কিনতে পারে না সাইকেলের, একটা টায়ারের দাম অনেক দাম বেশি, এখন জিনিসপাতির দাম তো অনেক বেশি। তা আমি এই টায়ারটা যদি ব্যবহার করতে পারি, আপনারাও অবশ্যই ব্যবহার করতে পারবেন, কারণ আমি তো ব্যবহার করেছি 1 বছর। করার পর উপকৃত হওয়ার পর আপনাদেরকে আমি উদ্দেশ্যই ভিডিওটি বানিয়ে দিয়েছি। আপনারা যদি ভালো লাগে দেখবেন, না লাগলে আপনারা চ্যানেলটির ভিডিওটি স্কিপ করে বের হয়ে যেতে পারেন। আমরা সাইকেলের টায়ার থেকে টিউবটি খুলে নিলাম এবং টায়ারটি আলাদা করে নিলাম। দেখতেছেন আমাদের টায়ারটা, এটা কি ব্যবহারের কোনো উপযোগী? একবারে ফুটো হয়ে গেছে, একবারে পাতলা হয়ে গেছে কাগজের মতো, এটা ব্যবহার করার কোনো উপযোগী নেই। তা এটাই আমরা আজকে ব্যবহার করব। আমাদের টায়ার কিনতে হবে না। আমরা সাইকেলের মেকারের দোকান থেকে একটা পুরাতন টায়ার আমরা নিয়ে এসেছি। এরকমই একটা পুরাতন টায়ার সাইকেলের দোকানের মেকারের কাছ থেকে বা ফেলে দেওয়া টায়ার আপনাদের বাসা থাকলে সে টায়ারটাই আপনারা এই টায়ারের সঙ্গে ব্যবহার করতে পারবেন। তা এখানে আমরা এই ফেলে দেওয়া টায়ারের সঙ্গে আমি আর একটা ফেলে দেওয়া টায়ার কাটিয়ে নিচ্ছি। দেখতেছেন এটা কেটে আমরা শুধু যে তারগুলো যেগুলো টায়ারের সঙ্গে দুইটা থাকে, এই দুইটা আমরা আউট করে দেব। এই যে আমার যে তারটা আমাদের কাটা হয়ে গেছে, এটা আমরা ফেলে দিচ্ছি। শুধু আমি এখান থেকে টায়ারটা নেব যে তারটা বাদ দিয়ে। আমাদের টায়ার কাটা হচ্ছে। অনেকেই আমাদের এই ধরনের কার্যক্রম দেখে হয়তো অবাক হতে পারেন, অবাক হওয়ার কোনো কারণ নেই। এগুলোই এখন মানুষ যেখান থেকে সাশ্রয় টাকা বাঁচানো যায় সেটাই মানুষ করার চেষ্টা করে। তো যাই হোক, এটা আমি আমার প্রয়োজনে হোক বা আপনাদের প্রয়োজনে হোক আমি এটা করেছি। আমি নিজে উপকৃত হওয়ার কারণে আপনাদেরকে আমি উদ্দেশ্য এটা আমি করতেছি। তা এখানে আমার টায়ারটি কাটা হয়েছে এবং এই যে দেখতেছেন আমার টায়ারটি ফুটা কীরকম হয়ে গেছে। আমি এইখানে এই টায়ারের সঙ্গে এই বড় সাইকেলের টায়ার তো এটা, আমি তাই এটা মাপ দিয়ে নিচ্ছি, নিয়ে বাকিটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। দেখতেছেন আমি বাকিটুকু কেটে ফেলে দিচ্ছি, কারণ অনেকেরই এই ধরনের টায়ার লাগে। যদি চলতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে আপনি কেন নতুন টায়ার কিনবেন, টাকা নষ্ট করবেন। আমি টায়ারের ভিতরে আরেকটি টায়ার প্রবেশ করে দিতেছি। দেখতেছেন খুব সুন্দরভাবে আমি প্রবেশ করে দিতেছি। অবশ্যই যেটুক পরিমাণ টায়ার সেটুক পরিমাণে লাগাবেন, তার মধ্যে কোনো গ্যাপ রাখবেন না। গ্যাপ রাখলে ওই গ্যাপের মধ্যে টিউব ঢুকে টিউবটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই কোনো গ্যাপ রাখবেন না। কত সুন্দরভাবে আমি ফিটিংস করেছি আপনারা দেখতেছেন, কোনো গ্যাপ নেই এবং কেউ বুঝতেই পারতেছে না যে আমি টায়ারের ভিতর টায়ার কিন্তু ঢুকেছি, বোঝার কোনো ক্ষমতা নেই। এখন আমি সাইকেলের রিংটার সঙ্গে এই টায়ারটি সংযোগ করতেছি, খুব সুন্দরভাবে সংযোগ করে দিতেছি। আমি এখন টায়ারের ভিতরে কিন্তু টিপটি প্রবেশ করে দিতেছি। আপনারা এই ধরনের পুরাতন টায়ার ফেলে না দিয়ে সাইকেলের আপনি আরেকটা পুরাতন টায়ার এনে আপনারা এরকম টায়ারলেস করে নিতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হবেন। আমি এই আমার টায়ারের ভিতরে টিউবটি প্রবেশ করা আমাদের হয়েছে। আর এইভাবে টায়ারলেস করলে আমাদের টায়ারের কিন্তু হাওয়াও বেশি পরিমাণ লাগে না। অল্প একটু 100 হাওয়ার মধ্যে আপনার 25% হাওয়া দিলেই এই টায়ারে যথেষ্ট, এবং আর বেশি লাগেও না এবং হাওয়া কখনো
লিকেজও হয় না সহজে এবং টেকসই অনেক এবং দীর্ঘদিন টেকেও। আমাদের টায়ারটি কিন্তু সাইকেলের রিংয়ের সাথে খুব সুন্দরভাবে ফিটিংস হয়েছে। এই জায়গাটা ফুটা ছিল দেখতেছেন। আর এখন আমি টায়ারটি প্রবেশ করার পর দেখতেছেন এমনিতেই হাওয়া ছাড়া কত শক্ত হয়েছে। এখন আমি সাইকেলের সঙ্গে ফিটিংস করতেছি, টায়ারটা লাগাচ্ছি। এটা খুব সহজ একটা টেকনিক। এটা আমি ব্যবহার করার পর পিছনের চাকা ব্যবহার করছি 1 বছর করার পর আমি সামনে সাইকেলের চাকাটা আমার এটাও সামনে নষ্ট হয়ে গেছে, ফুটা হয়ে গেছে, তাই আমি সামনেও চেঞ্জ করে দিলাম, দিয়ে টায়ারলেস করে নিলাম। এখন আমি হাওয়া দিতেছি, দেখুন মাত্র 4টা কিক মারছি পাম্পার দিয়ে, তার বেশি কিন্তু আমি হাওয়া দেইনি। তাতে আমার সাইকেলের যে হট হয়ে গেছে টায়ার, সেরকম হট হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। আপনারা দেখুন ফুটাটা বন্ধ হয়ে গেছে এবং ফুটা টায়ারে কোনো এই জায়গাতে ফুটাটা আছে, এই জায়গায় কোনোভাবেই টায়ারটি কিন্তু ফাঁক হয়নি, কোনো কিছু হয়নি, খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। দেখছেন শব্দ কীরকম করতেছে এবং খুব সুন্দর হাট। এখন আমি পিছনের চাকার টায়ারটাও আমি আগেই এটা আমি করেছিলাম, করে ব্যবহার করেছিলাম, সেই ভিডিওটা আমি করে রেখেছিলাম, সেটাও পিছনের চাকার, সেটাও আমি এখানে সংযোগ করে দিচ্ছি। এবং দেখুন ফাটা আমার সাইকেলের চাকার পিছনে এটা ফেটে গেছিলো, 2 সাইডেই ফেটে গেছিলো, কিন্তু এই পিছনের টায়ারে বিট ভালো আছে, কিন্তু সাইডে সাইডে ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণে এটা হাওয়া দেওয়া যায় না, খুব নরম টায়ার এটা, তাই আমি এটা চিন্তা ভাবনা করেছিলাম টায়ারলেস করেছিলাম করায়। তাই এই ভিডিওটি এটার সঙ্গে আমি সংযোগ করেছি পিছনের চাকার। তো পিছনের চাকার এই যে দেখতেছেন ফাটা, এটা এখন আমি চাকাটা খুলে নিতেছি সাইকেল থেকে। খুলে নেওয়ার পর এটাও আমি টায়ার টিউব বের করে, এটা আমার একটা পুরাতন বড় সাইকেলের টায়ার থেকে আমি এখানে এটা তো আমি টায়ার সংযোগ করার ব্যবস্থা করতেছি। টায়ারটা এখন আমি এটাও খুলে নিতেছি। বিয়াজ অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের প্রয়োজন বা উপকৃত মনে করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে শেয়ার করে দেবেন। কারণ কারো এই ভিডিওটি দেখে যদি কারো উপকৃত হন বা আপনারা কোনো উপকৃত হন, তাহলে কি আমার এই ভিডিওটি বানাতে আপনাদের কোনো ক্ষতি তো হচ্ছে না। আপনারা দেখবেন, আপনারা প্রয়োজন হলে আপনারা করবেন, না হলে করবেন না, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যে কেউ বা যে কোনো কারোর প্রয়োজন হতেই পারে। যদিও এখন সাইকেল বেশি ভাগ মানুষ এখন চালায় না, তারপরও অনেকেই চালায়, কিন্তু সাইকেলের টায়ারের প্রচুর দাম। আমি এখানে সাইকেলের টায়ার থেকে যে টায়ারগুলো আলাদা করে নিয়ে টায়ারটা কেটে নিয়েছি সুন্দরভাবে, কেটে নিয়ে এটাও আমি সেম ক্যাটাগরির মতো এটা তো আমি টায়ার প্রবেশ করে নিতেছি। কিন্তু এটাতে আমার এই টায়ারটা সাইডে ফেটে যাওয়ার কারণে আমি কিন্তু এখানে সেলাই করে নিয়েছি, কারণ এটার মাঝখানে কিন্তু ফুটা হয়নি, এটা কিন্তু সাইডে ফুটা হয়ে গেছে, সাইডে ফেটে গেছে, তাই আমি কিন্তু সাইডটি সেলাই করে দিলাম। যদি আমার সাইকেলের টায়ারে মাঝখানে যদি ফাটে যেত বা ফুটা হতো, তাহলে কিন্তু আমি সেলাই করতে পারতাম না, কারণ এটা মাঝখানে সেলাই করা যাবে না। মাঝখানে তো সাইকেল চলার ওটার সঙ্গে ঘষা লাগে, সাইকেলের যে সেলাই করা সুতোটা কিন্তু ছিঁড়ে যাবে। সে কারণে আমি কিন্তু মাঝখানে যে আমার সামনের চাকার কিন্তু মাঝখানে আমার কিন্তু ফুটা হয়ে গেছিলো, তাই আমি কিন্তু এটা টায়ার ভরে দিচ্ছি, কিন্তু এটা আমার সেলাই করতে লাগেনি। কিন্তু এই পিছনের চাকার কিন্তু বিট ভালো আছে, দেখতেছেন এটা কিন্তু ক্ষয় যায় নাই, বিট ভালো, কিন্তু এটার সমস্যা হলো সাইডে ফেটে গেছে, তাই আমি এটা সেলাই করে কিন্তু টায়ার লাগিয়ে দিয়েছি। আপনার সাইকেলের চাকার দেখবেন অনেক সময় বিট ক্ষয় হয়ে যায়, টায়ার ভালো থাকে, সেটা তো আপনি করতে পারবেন। আর যদি ফেটে যায় সাইডে, তাহলে আপনি সেলাই করে সেটাতে আপনি এইভাবে টায়ারলেস করে নিতে পারবেন। তো দুই ক্যাটাগরির সমস্যা, একটার আমার সামনে বিট ক্ষয় হয়ে যায়, মাঝখান দিয়ে ফুটা হয়ে গেছে সাইকেলের চাকার, আর পিছনে আমার কিন্তু এটার চাকাটার বিট ভালো আছে, কিন্তু সেম সাইডে ফেটে গেছে। সাইডে ফেটে যাওয়ার কারণে আমি এটা সেলাই করে এই সাইডটা করেছি। দুটার কিন্তু কাজ দুরকম, টায়ার দুইটার কিন্তু একই সেটে কাজ করেছি ঠিক, কিন্তু সমস্যাটা দুইটা টায়ারের দুই রকম ছিল, একটার ফুটা হয়ে গেছে, একটা সাইডে ফেটে গেছে। তা যাই হোক, এটারও আমার সেম ক্যাটাগরির মতো আমি সেটিং করে নিলাম এবং টায়ার ভরে নিয়েছি খুব সুন্দরভাবে। দেখুন টায়ার ভরার পরেই আমি কিন্তু টাপ দিতেছি খুব শক্ত এবং হার্ড, মনে হচ্ছে আমি অনেক হাওয়া দিয়েছি, হাওয়ার কোনো প্রয়োজন নাই এরকম মনে হচ্ছে। আসলেই প্রয়োজন নাই, 100%-এর জায়গায় আপনি 25% যদি হাওয়া দেন তাই যথেষ্ট,
তাই আর লাগবে না। এখন আমি সাইকেলের চাকা দুইটাতেই সুন্দরভাবে হাওয়া দিয়ে দিচ্ছি। দেখুন বেশি হাওয়া লাগবে না আমার, হাওয়া ছাড়াই আমি ইচ্ছা করলে এখন চলাইতে পারি। তারপরে দেখুন আমি অল্প পরিমাণে একটু হাওয়া দিচ্ছি। দেখুন পিছনের চাকা সামনের চাকা দুইটাতে আমি হাওয়া দিয়ে ব্যবহার করেছি এবং দেখুন আমি এখন কিভাবে সাইকেলটি চালাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখুন কত সুন্দরভাবে আমি কিন্তু চালাচ্ছি, কোনো সমস্যা